আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান মিরন। মিরন টেকনোলজি বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। তো বন্ধুরা, বিগত দিন থেকে আমি প্যাকেজ নিয়ে কাজ করতেছি, সাউন্ড সিস্টেমের প্যাকেজ। তো এর আগে আমি সিঙ্গেল প্যাকেজগুলো দেখেছিলাম, তো এখন ডাবল প্যাকেজ নিয়ে কাজ করতেছি। কিছুদিন আগে 8 ইঞ্চি একটা স্পিকার গেছে, তারপর আপনার 15 ইঞ্চি স্পিকারের প্যাকেজ দেওয়া ছিল। তো 6 ইঞ্চির প্যাকেজের জন্য অনেকজনের ফোন দিচ্ছেন বারবার যে ভাই 6 ইঞ্চির একটা প্যাকেজ দেখেন ডাবলে। তো আপনাদের জন্য আজকে 6 ইঞ্চির একটা প্যাকেজ নিয়ে আসছি, ওয়াইপি স্পিকার দিয়ে। ফুল প্যাকেজে আমরা কী কী দিচ্ছি এবং কী কী থাকবে, কোন পার্টসটা আমরা ব্যবহার করবো, সব কিছু আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের কমেন্ট অনেক জরুরি এই চ্যানেলটার জন্য, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করি। তো আপনারা আরও বেশি বেশি করে কমেন্ট করেন, ঠিক আছে? আপনাদের যে জিনিসগুলোর প্রয়োজন, যে প্রোডাক্টগুলোর প্রয়োজন, কোনটার দাম কত, যদি আপনার যে জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা ফুল সহকারে, একদম ফুল মনোযোগ সহকারে দেখবেন। কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি কোনো জায়গায় স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমরা কোন কোন পার্টসগুলো এগুলোতে ব্যবহার করছি। তো আজকে আমরা নিয়ে আসছি 6 ইঞ্চি স্পিকারের ডাবল একটা প্যাকেজ। ডাবল স্পিকার থাকবে, ডাবল বক্স থাকবে এবং একটা এমপ্লিফায়ার থাকবে। তো আমরা সবার আগে যে এমপ্লিফায়ারটাতে যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করবো এবং কী কী ব্যবহার করবো এই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, প্রথমে যে দেখাচ্ছি যে আপনাদেরকে ক্যাবিনেটটা থাকবে, এই ক্যাবিনেটটা থাকবে। এই ক্যাবিনেটের ভিডিও আগে আমরা 10 ইঞ্চি তো এই ক্যাবিনেটটা ব্যবহার করছিলাম, তো এখানে আমরা 6 ইঞ্চি তো এই ক্যাবিনেটটা ব্যবহার করতেছি। এটা আপনার 450 ওয়াটের একটা ক্যাবিনেট, ঠিক আছে? 450। এখানে আপনার ফেসিলিটি থাকবে, একটা ব্লুটুথ কার্ড থাকবে, এখানে একটা পাওয়ার অনেক সুইচ থাকবে এখানে, আর এখানে বেস টোন সার্কিট যেটা থাকবে পুরোটাই আর কি ভলিউমগুলো দিয়ে থাকবে। আর এখানে আপনার লেভেল লাইট থাকবে। আর আউটপুটের যেটা থাকবে এখানে আপনার স্পিকারের আউটপুটের যে লাইনটা থাকবে, এখানে একটা ট্যাগ থাকবে, এসি কর্ড থাকবে এবং আরসি সকেট এখানে লাগা থাকবে। আর এখানে একটা সুইচ থাকবে যেটা আপনার ডিসপ্লে অন অফের জন্য, ব্লুটুথের ডিসপ্লেটা অন অফ করার জন্য, লাইনটা অন অফ করার জন্য এটা আর কি ফুল এমপ্লিফায়ারটাতে এটা আর কি থাকবে। তো আমরা এমপ্লিফায়ারটাতে কী কী ব্যবহার করবো এটা এখন দেখাচ্ছি। আমরা আগে চলে যাই ট্রান্সফর্মারে। দেখতে পাচ্ছেন যে আজকে আমি 2টা ট্রান্সফর্মার এখানে রাখছি, ঠিক আছে? এখানে 2টা ট্রান্সফর্মার রাখছি, 2টা কিন্তু 2 কোয়ালিটির, কিন্তু আপনার এম্পিয়ার ভোল্ট কিন্তু সেম। আমরা যেটা এই হাতে দেখতেছেন এটা আপনার অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, আর এটা যেটা দেখতেছেন এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে? তো বাংলাদেশি প্রোডাক্টের তুলনায় চাইনিজ প্রোডাক্টটা কিন্তু খুব ভালো, এটার পারফরমেন্স অনেক ভালো। তো আমরা এটা দিয়ে এমপ্লিফায়ারটা তৈরি করবো। তো অনেকে আপনারা বলেন যে ভাই আপনারা যে ট্রান্সফর্মার দিচ্ছেন ভালো না বাংলাদেশি। তো ভাই আমাদের কাছে 2 কোয়ালিটির মালই আছে, ঠিক আছে? আমরা প্যাকেজে চাইনারাই দিচ্ছি। এবার যদি আমরা এগুলো রাখছি শপে, যদি কেউ কম দামের মধ্যে খুঁজে তাহলে এটা নেবে, আর যদি যারা একটু ভালো দামের মধ্যে নিতে চায় তারা এই চাইনিজ প্রোডাক্টটা নেবে, ঠিক আছে? তো 2 কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনাদের যার যেটা ভালো লাগে, বা শুধু আপনারা যদি এমনিতেই পার্টস নিতে চান নিতে পারেন আমাদের কাছে, সমস্যা নেই। আপনাদের যেভাবে ম্যাটেরিয়ালের প্রয়োজন, সাউন্ড সিস্টেমের A to Z প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনাদের যার যেটা লাগবে ডিসক্রিপশনে বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে সরাসরি ফোন দিয়ে জেনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা গেল ট্রান্সফর্মারের যে ব্যাপারটা গেল। তারপর যেটা আমরা ইউজ করবো, একটা ব্লুটুথ কার্ড ইউজ করবো, ঠিক আছে? ব্লুটুথ কার্ডটা অনেক সুন্দর, অনেক ভালো মানের। যেটার রেঞ্জ, আমি এই রেঞ্জ সম্পর্কে আগেও বলছি, যেটার রেঞ্জ অনেক ভালো। এটাতে আপনারা FM রেডিও পাবেন, FM রেডিও কিন্তু জোস এটাতে শুনতে পারবেন। FM রেডিও অনেক ক্লিয়ার আসে এটাতে, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি এটারও ভালো। এটাতে রিমোট থাকবে সাথে একটা, এই কার্ডটার সাথে একটা রিমোট থাকতেছে, যেটা আপনারা রিমোট দিয়ে ফুল কন্ট্রোল করতে পারবেন। যদি মেমোরি লাগাতে চান মেমোরি পাবেন, USB বা মোবাইল দিয়েও যদি কন্ট্রোল করতে চান তাও পারবেন। মানে সব ফ্যাসিলিটি আপনারা এই একটা কার্ডের মধ্যেই পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা রিমোট, ঠিক আছে? তারপর যেটা এখানে একটা আইসি আছে, একটা 78 এই আইসিটার নাম। এই আইসিটা দিয়ে আমরা 5 ভোল্ট কন্ট্রোল করবো, যেহেতু এটা আমাদের 12 ভোল্টের একটা বোর্ড। তো এটাতে আমরা 12 ভোল্ট থেকে 5 ভোল্ট কন্ট্রোল করার জন্য এবং ব্লুটুথ কার্ডের জন্য আমরা এই আইসিটা ব্যবহার করবো। আপনাদেরকে যারা বলেন যে ভাই একটা এমপ্লিফায়ার তৈরি করতে কী কী লাগে, তাদের জন্য ওই ভিডিওটা, যে আসলে একটা এমপ্লিফায়ার তৈরি করতে কী কী লাগে সব পার্টসপাতি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা 78 একটা আইসি, এটা সব কমন, এটা আইসি লাগেই সব জায়গায়। তারপর যেটা রাখিছি একটা অন অফ সুইচ, পাওয়ার অন অফ সুইচ, যেটাতে আপনার পাওয়ার দিলে এটাতে একটা লাল লাইট জ্বলে উঠবে, ওয়াক হইলে লাইটটা নিভে যাবে, ঠিক আছে? মানে সুন্দর একটা সিস্টেম থাকবে, এটা এক কথায় পাওয়ারের কাজ করবে। তারপর যেটা থাকতেছে আরসি সকেট, যেটা আউটপুটের লাইন থাকবে। তারপর ট্যাগ, আউটপুটের যেটা স্পিকারের লাইন যাবে, এটা ট্যাগ, ঠিক আছে? তারপর যেটা থাকবে একটা এসি কর্ড থাকবে, এই এসি কর্ডটা আমরা দিচ্ছি এটার সাথে। এসি কর্ডটা খুব ভালো মানে, ঠিক আছে? তারপর যেটা থাকবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন, যে এই বোর্ডটা যেটা আছে এটাকে আমরা কমপ্লিট সার্কিট বলে থাকি, ঠিক আছে? একদম কমপ্লিট সার্কিট। এটা দিয়ে আমরা 8 ইঞ্চিও বাজাইছি, 8 ইঞ্চিও খুব ভালো বাজে। কিন্তু কথা 8 ইঞ্চি যখন আমরা এটাতে বাজাবো তখন এই হিক্সিনটা কিন্তু আমাদের রাখা যাবে না। হিক্সিনটা খুলে আমাদের একটা মোটা একটা ভালো মানের একটা হিক্সিন লাগাইতে হবে, কারণ আইসিটা প্রচুর পরিমাণে গরম হয়। যদি এই হিক্সিন যদি প্রোটেক্ট ভালোভাবে দিতে না পারে তাহলে কিন্তু আইসি কিন্তু কেটে যাবে। এই কারণে যদি আপনারা কেউ নেন 8 ইঞ্চি, যদি আমাদের কাছ থেকে শুধু ম্যাটেরিয়াল নেন তাহলে অবশ্যই আগে হিক্সিনটা চেঞ্জ করবেন,
ঠিক আছে। এটা অনেক পাতলা স্ক্রিন, এখানে আপনি একটা মোটা একটা এক্সিন ব্যবহার করবেন, তাহলে অনেক পারফরমেন্স অনেক ভালো পাবেন। তো এটাতে একটাতে থাকবে হচ্ছে ব্যালেন্স, একটাতে ভলিউম, একটাতে টিউটার, একটাতে বেস, ঠিক আছে। সব কিছু এটাতে পাচ্ছেন একটা বোর্ডে। আর এই বোর্ডের কোনো ঝামেলা নেই, যদি কেউ অনলাইনে শুধু বোর্ড নিতে চান আমাদের কাছ থেকে শুধু বোর্ডও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল হচ্ছে আপনার এমপ্লিফায়ারে আমরা যা যা ব্যবহার করবো আর কি, সেটা দেখলাম। এখন দেখে চলে আসি স্পিকারে। এখানে আগে স্পিকারের কাভার দেখতে পাচ্ছেন, দুইটা কাভার আছে এখানে, এবং দুইটাতে হচ্ছে দুইটা টিউটার লাগানো আছে। আমরা অটোমেটিক এমনিতে লাগাই রাখছি, এগুলো আর কি সেট আপ দেবো যদি কেউ নেয়। আমাদের একটা ওয়ার্ডার আছে, এই বিধায় আমরা এটা দেখাচ্ছি যে ভিডিওটা এইভাবেই থাকে আর কি, করার সুযোগ একটা হলো। তো যাই হোক, এই টিউটার থাকবে দুইটা, বক্স থাকবে দুইটা, এবং স্পিকার যেগুলো থাকবে ওয়াইপির স্পিকার কিন্তু আগেও দেখেছি। তো আগের তুলনায় কিন্তু স্পিকারগুলো কিন্তু অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন স্পিকারগুলো খুব ভালো। এখানে হচ্ছে পিছনে লেখা আছে ওয়াইপি, ঠিক আছে। এসপি 610 4M এর একটা স্পিকার এটা, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি এটা অনেক ভালো। স্পিকারগুলো হচ্ছে 10 ওয়াটের একটা স্পিকার, ঠিক আছে। এগুলো 10 ওয়াটের স্পিকার, তো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটা আমরা কিছুদিন আগে কলম স্পিকারে ব্যবহার করছিলাম, তো তখন দেখছি যে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। তো চিন্তা করলাম যে এই স্পিকারটা যে একটা 6 ইঞ্চির প্যাকেজ দেওয়া আছে একটা হোম থিয়েটার বা একটা রুমের জন্য, এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর পাবেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন এটা। তারপর হচ্ছে এখানেও সেম স্পিকার আছে, দুটো আমরা সেম স্পিকারে রাখতেছি। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, হোম থিয়েটারের জন্য একদম পারফেক্ট আমি মনে করি। হয়তো একটু বেস কোয়ালিটিটা একটু কম আসবে, কিন্তু বেসের জন্য তো আর আপনার এগুলা কোয়ালিটি হবে না। বেস নিতে গেলে আপনাকে 8 ইঞ্চি নিতে হবে। আর তারপরে যদি কেউ চান যে ভাই এটার মধ্যে আমাকে ভালো পারফরমেন্স বেস দিতে হবে, তাহলে আমরা এটাতে আপনাদের সাব উইপার যে স্পিকারটা আছে ওটা দিয়ে আমরা আপনাদের কমপ্লিট করে দেবো, বেসও পাবেন। তো আজকে আমরা প্যাকেজটা রাখতেছি ওয়াইপি 6 ইঞ্চি স্পিকার দিয়ে। ফুল প্যাকেজটার রেট আমরা রাখতেছি অনলি 2500 টাকা। 2500 টাকা একদম ফুল সেটআপ আমরা করে দেবো। যাদের প্রয়োজন আপনার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নয়তো আমাদের শপের লোকেশন দেওয়া থাকবে, আমাদের শপে সরাসরি চলে আসবেন। আর বন্ধুরা, আপনি দিন থেকে অনেক কমেন্ট করতেছেন যে হচ্ছে মালের হচ্ছে কন্ডিশনে আমরা মাল যে সিস্টেমটা, এটা আমি প্রতি ভিডিওতে বলে থাকি যে আমাদের কন্ডিশনে আমাদের কাছ থেকে মাল নিতে চাইলে কিছু আগে অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা প্রোডাক্ট পাঠাবো। যদি আপনারা অ্যাডভান্স না করেন তাহলে আমরা কোনোভাবে প্রোডাক্ট দিতে পারবো না। কারণটা হচ্ছে আমরা একটা প্রোডাক্ট পাঠাইলাম, আপনি অর্ডার দিয়েছেন, আমরা প্রোডাক্টটা পাঠাইছি, আপনি প্রোডাক্টটা তুলে নিন, মালটা আবার আমাদের কাছে ব্যাক চলে আসবে, কিন্তু এই যে যাতায়াত ভাড়া যেটা আছে এটাতে আমাদের লস চলে যায়। এর জন্য আপনারা যদি প্রোডাক্ট নেন তাহলে কিছু অ্যাডভান্স করবেন, তাহলে আমরা শিওর থেকে যে মালটা আপনি 100% নেবেন, ঠিক আছে। আর যদি অর্ডার ওইভাবে না করেন তাহলে কিন্তু আমরা মাল দিতে পারবো না। তো বন্ধুরা, মনে করেন যে এই প্যাকেজটার সম্পর্কে আপনাদেরকে যতটুকু আমার ধারণা ছিল আমি দিয়েছি আপনাদেরকে। আপনাদেরও যদি কিছু মতামত থাকে যে ভাই আমাদের এটা আপনারা ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা ফোন দিলেই জানতে পারবেন সব কিছু। তো হচ্ছে আরও কথা হচ্ছে যে সব মিলে এই প্যাকেজটা 2500 টাকা আমরা রাখতেছি, অনলি 2500 টাকা। তো এই 2500 টাকার আগে কোথাও এই প্যাকেজ পাবেন না। যদিও বা কোনো জায়গায় পান যে আরও কম দামে দিচ্ছে, তাহলে মনে করবেন যে সব কিছু ডুপ্লিকেট মাল দিয়ে দিচ্ছে। এবং হচ্ছে ওআইপি স্পিকার কিন্তু অনেক কোয়ালিটির আছে, এটার লো কোয়ালিটির মাল আছে, একদম বাজে কোয়ালিটির মাল আছে। তো আমাদের এই মালগুলো যেগুলো আমরা দিই আসলে প্যাকেজের সাথে যে মালগুলো আমরা ব্যবহার করি, যাতে লং টাইম আপনারা ব্যবহার করতে পারেন এবং অনেক সময় ধরে ব্যবহার করতে পারেন। একটা জিনিস আপনারা টাকা দিয়ে কিনবেন, যদি আপনাদের জিনিসটা যদি বেশি ভালো না হয় তাহলে তো ওই জিনিসটা আপনি নিয়ে কোনো লাভ নেই। একটা জিনিস নেবেন নিম্নত তো 3 থেকে 4 বছর ইউজ করতে হবে, তারপর জিনিসটা নষ্ট হইলে বা অন্য কোনো সমস্যা হলে মেনে নেওয়া যায়। কিন্তু দেখা গেলো দোকানে আপনাদেরকে দেখাইলো একরকম, নিয়ে যাওয়ার পরে দেখতেছেন আরেক রকম, তাহলে আপনাদের কী করলো লাগবে? তো আপনাদের টাকা আপনাদেরই প্রোডাক্ট, আপনারা যেটা নেবেন দেখে শুনে ভালো একটা জিনিস আপনারা যাচাই করে নেবেন। আমার কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের যেখানে ভালো হয় এবং কম দামে মনে হবে আপনারা ওখান থেকে নেবেন। কিন্তু আমি এটা বিশ্বাস করি যে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নেই এখন পর্যন্ত কেউ প্রতারিত হন নাই, আর ইনশাআল্লাহ সামনের দিকে হবে না। কারণ আমি এই বিজনেসটা নিয়েছি লং টাইম করার জন্য। আমি যতদিন বেঁচে আছি বা আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমি এই বিজনেসটাই করবো, আপনাদের সাথে আমি সবসময় থাকতে চাই। আমি আসবো আপনাদের মাঝে আরও অন্য কিছু মাল নিয়ে। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, আমাদের শপ হচ্ছে রংপুর পীরগঞ্জের বাস স্ট্যান্ড থেকে থানা রোড বাজার মোড়ে আসলে আমাদের শপটা পাবেন, মিরামা এন্টারপ্রাইজ অ্যান্ড সাউন্ড সিস্টেম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।